নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেন অমলেট। তার জন্য আমি বেস্টের চিকেন নিয়ে নিয়েছিলাম। চিকেনটাকে এবার ছোট ছোট করে পিস করে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। এবার আমি একটা মশলা বানাবো। পেঁয়াজ কুচি দিলাম, টমেটো কুচোনো দিলাম, আদা কুচি দিলাম, রসুনের কোয়া দিলাম আর কাঁচা লঙ্কা দিলাম। দিয়ে এবার মিক্সিতে আমি পেস্ট করে রেখে দিয়েছি। এবার আমি কড়াতে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। ছোটো এলাচ, দারচিনি আর লবঙ্গ দিলাম। এবার মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার ওর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। এবার ভালো মতন কষে গেছে, তেলটাও ছেড়ে গেছে। এবার আমি চিকেনটা ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে ওটাকেও কষিয়ে নেব। এবার স্বাদ অনুযায়ী নুন দিলাম। এবার ওর মধ্যে আমি জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার চিকেনটা থেকে তেলও ছেড়ে গেছে আর চিকেনটা সেদ্ধও হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি গরম মশলা গুঁড়ো দিলাম আর ধনেপাতা কুচি দিলাম, দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এবার আমি বাটিতে একটা করে ডিম ফাটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি 3টে ডিম দেব। এবার এক একটা সাইড করে দিতে হবে। এবার দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দেব ডিমটা সেদ্ধ হওয়া পর্যন্ত। এবার ডিমটা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে ধনেপাতা কুচি দিয়ে দিলাম, দিয়ে এবার নাবিয়ে নেব। এবার আমি নাবিয়ে নিচ্ছি, প্লেটে সার্ভ করলাম। এবার রেডি হয়ে গেছে। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।